ওটা রাখ। হ্যালো গাইস, ব্যাক টু মাই নিউ ভিডিওতে আজকে সবাইকে স্বাগতম। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আজকে গঙ্গারামপুর যাব দুইটা গাড়ি নিয়ে। আজকে দুইটা ভুটভুটিতে করে আজকে সিমেন্টের ব্লক, যেটা হচ্ছে বড় সাইজের একটা ইট পাওয়া যায়, যেটার নাম হচ্ছে এসি ব্লক, ওইটা হচ্ছে গাড়িতে আজকে লোড করব। আর কন্টিনিউভাবে ভিডিওটা দেখতে থাকো, আজকে মজাদার ভিডিওটা হতে চলেছে। তো তাহলে শুরু করা যাক। তো ফাইনালি গাইস আমরা চলে আসছি গঙ্গারামপুরে। এই যে ভুটভুটি করে এখানে হচ্ছে ইটের ব্লক লোড করব, এগুলো লোড করব। আমরা গঙ্গারামপুরে আছি এই ইয়েতে, আর গঙ্গারামপুরে ভুটভুটি নিয়ে আসছি, লোড করব আমরা। এই ভুটভুটিতে করে লোড করব। এক একটা এইসব ইটের ওজন হচ্ছে 12 কিলো, 12 কিলো করে ওজন আছে। তো ফাইনালি গাইস আমাদের ভুটভুটিতে ইট লোড করা হয়ে গেছে। একটা গাড়ি এইমাত্র লোড হলো। একটা গাড়িতে 250 পিস করে ইট লোড করা আছে। এক একটা ইটের ওজন হচ্ছে 12 কিলো করে। ইটের ব্লক